আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি কানেক্টরসের দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাস অনেক আমার কাছে কমেন্ট এসেছে যে আমি গত ক্লাসে 10টা রুলস আমি পড়িয়েছিলাম। তো সেখানে বেশ কিছু স্টুডেন্ট আমার কাছে সেকেন্ড ক্লাসের জন্য অনুরোধ করেছো তোমরা সবাই। ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের জন্য আমি আজকে রুলস 11 থেকে 22 পর্যন্ত আমি আলোচনা করব, এবং যে রুলসগুলো আমি আজকে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট রুলস। এবং এই বিষয়গুলো যদি তোমরা একটু মনোযোগ সহকারে আমার সাথে থাকো, আশা করি তোমরা অনেক উপকৃত হবে এবং কানেক্টরসের যে তোমাদের প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হবে। তো আজকে আমি আলোচনা করতে চাই যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে কানেক্টরসের দ্বিতীয় ক্লাস, যাকে বলা হয় লিঙ্কার্স বা কানেক্টরস। তো সেখানে যাওয়ার আগে আমি অনুরোধ করতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে যে নোটিফিকেশান বেলটা আছে সেটাকে অল করে রাখবে। এবং অবশ্যই আমার ভিডিওর উপর লাইক কমেন্ট শেয়ার করবে, কী ধরনের ভিডিও জানতে চাও, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমরা আজকে চলে যাব আমাদের সেকেন্ড ক্লাস, রুল নাম্বার 11 থেকে আমরা আলোচনা করব। যে সেকেন্ড রুলসে দেখো, এখানে রুল নাম্বার 11, আমরা 11 নম্বর রুলস থেকে আজকে আলোচনা করব। সেখানে আলোচনা আসছে যে পার্টিচিপল। আমরা সাধারণত পার্টিচিপল 3 প্রকার আমরা জানি। এখানে যে কোনো ইনকমপ্লিট এক্সপ্রেশন বা প্রিডিকেশানকে কমপ্লিট করতে হলে ইনফিনিটিভের বিকল্প হিসাবে পার্টিসিপলকে ব্যবহার করা যায়। ইনফিনিটিভ আমরা জানি এবং ইনফিনিটির উপর আমার ক্লাস আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। এবং পার্টিসিপলের উপরে আমার একটা ক্লাস আছে, সেটাও তোমরা দেখে নিবে, আমার চ্যানেলে পেয়ে যাবে। তো সেখানে আমরা বলা হচ্ছে যে এখানে প্রেডিকেশানকে কমপ্লিট করতে হলে ইনফিনিটিভের বিকল্প হিসাবে পার্টিসিপলকে আমরা ব্যবহার করা যায়। যেমন টু বি ইনফিনিটিভ, অ্যান এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইজ টু সিং ওয়েল। দেখো, টু বি ইনফিনিটিভ অ্যান এক্সপার্ট সিঙ্গার্স, হি ট্রাইজ টু সিং ওয়েল। এটাকে আমরা দেখো বি নাম্বার, বিং পার্টিসিপল অ্যান এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইজ টু সিং ওয়েল। হ্যাঁ, তো এইখানে দেখো এই বিং প্রেজেন্ট পার্টিসিপল এবং এ ম্যান অফ লেটার্স মিস্টার কামাল ইজ ওয়ার্কিং ফর দ্য রিমুভাল অফ লিটারেসি। আমি একটু খেয়াল করে দেখো, এখানে দেখো বিং প্রেজেন্ট পার্টিসিপল হওয়ার কারণে এ ম্যান অফ লেটার্স মিস্টার কামাল ইজ ওয়ার্কিং ফর দ্য রিমুভাল অফ লিটারেসি। ব্রড পাস্ট পার্টিসিপল, এখানে বিং এর ব্রড পাস্ট পার্টিসিপল আপ টু আমেরিকা, শিলা লাইকস টু স্টিক টু আমেরিকান কালচার। হ্যাভিং কমপ্লিটেড পারফেক্ট পার্টিসিপল এখানে ব্যবহার করা হচ্ছে, হ্যাভিং কমপ্লিটেড দ্য ওয়ার্ক উই গট আওয়ার পেমেন্ট। দেখো বিং, এখানে পার্টিসিপল ব্যবহার করে বিং অ্যান এক্সপার্ট সিঙ্গার, আমি এটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। বিং অ্যান এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইজ টু সিং ওয়েল। বিং আবার এখানে প্রেজেন্ট পার্টিসিপল করা হচ্ছে, বিং আ ম্যান অফ লেটার্স মিস্টার কামাল ইজ ওয়ার্কিং ফর দ্য রিমুভাল অফ লিটারেসি। এখানে ব্রট আপ ইন আমেরিকা, শিলা লাইকস টু স্টিক টু আমেরিকান কালচার। তাই হ্যাভিং কমপ্লিটেড দ্য ওয়ার্ক উই গট আওয়ার পেমেন্ট। আমি এখানে একটু ব্রেক, এইটুকু জায়গাটাকে আমি যদি তোমাকে ক্লিয়ার করে দিই তাহলে আমার আরও মনে হয় ভালো হবে। একটু না রাখলেই ভালো। তোমাদের জন্য সুবিধার জন্য আমি দিয়েছিলাম, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এখন তোমাদের জন্য ক্লিয়ার হবে। টু বি অ্যান এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইজ টু সিং ওয়েল। বিং অ্যান এক্সপার্ট সিঙ্গার, হি ট্রাইজ টু সিং ওয়েল। বিং এ ম্যান অফ লেটার্স মিস্টার কামাল ইজ ওয়ার্কিং ফর দ্য রিমুভাল অফ লিটারেসি। brought up in America, Sheila likes to stick to American culture. Having completed the work, we got our payment. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী রুলসে যাব। রুলস 12 এখানে আসি, ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্প্রাইজিং অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত রয়েছে এমন বিষয় বা বস্তুর আগে
এই লিঙ্কার্সগুলো ব্যবহৃত হয়। দেখো, বোথ দ্য স্কুল কম্প্রাইজিং ইঞ্জিনিয়ার্স অ্যান্ড জিওলজিস্ট ডু নট রুল আউট দ্য পসিবিলিটি অফ এ মেজর আর্থকুইক। He published all his writing including his autobiography। এখানে আমরা ইনক্লুডিংটাকে নিয়ে এসেছি, আবার এখানে কম্প্রাইজিং এখানে শব্দটা আমরা ব্যবহার করেছি। তারপর 3 নম্বর সেন্টেন্স দেখো, দ্য নিউলি ফর্ম কমিটি হ্যাজ বিন ডিক্লার্ড। এখানে কম্প্রাইজিং দ্য এক্সপার্টস ইন আর্কোলজি। তারপরে ডি নাম্বার দেখো, পর্যাপ্ত উদাহরণ রাখা হয়েছে এখানে। দ্য ফ্যামিলি কনসিস্টিং অফ, এই যে কনসিস্টিং অফ অন্তর্ভুক্ত 5 মেম্বার্স। নেক্সট, দ্য টিম কনসিস্টিং অফ 11 মেম্বার্স। এই যে কনসিস্টিং অফ, এগুলো হচ্ছে অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত রয়েছে। এই জাতীয় লিঙ্কার্সগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে কোন ক্ষেত্রে, সেটা আমরা 12 নম্বর রুলসে আলোচনা করছি। 13 নম্বর রুলসে আমরা দেখি কি, অ্যাট দ্য সেম টাইম, after that, subsequently, then, coincidentally, একই সময়ে বা যুগপৎভাবে যে শব্দগুলো ব্যবহার হয় সেই ক্ষেত্রে আমরা এই লিঙ্কার্সগুলো ইউজ করতে পারি। যেমন রহিম ওয়াজ রিডিং এ বুক অ্যাট দ্য সেম টাইম করিম ওয়াজ রাইটিং এ লেটার অফ টু হিজ মাদার। দেখো, এখানে একজন বই পড়তেছে আর একই সময়ে আরেকজন কি করতেছে, তার মার কাছে সে পত্র লিখতেছে। I saw the boys, they were then playing football in the school field. He told me everything. After that, I had nothing to say. এইখানে আমরা এই সে শব্দগুলো অ্যাট দ্য সেম টাইম, আফটার দ্যাট, কনসিকুয়েন্টলি, দেন, কোইন্সিডেন্টালি, একই সময় এই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি, যেগুলো একই সময় বা যুগপৎভাবে এই ধরনের অর্থ প্রকাশ করতে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। আমরা পরবর্তী রুলসে যাচ্ছি। অ্যাট দ্য ইন্ড, অ্যাট লাস্ট, অ্যাট লেন্থ, ফাইনালি, লাস্টলি, অ্যাট দ্য 11th আওয়ার, ইভেনচুয়ালি, লাস্ট অফ অল। এটার বাংলা সাধারণত হচ্ছে অ্যাট দ্য ইন্ড বা অ্যাট লাস্ট, অবশেষে, সব শেষে। এই ধরনের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে এই শব্দগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। ধারাবাহিক কোনো ঘটনার মধ্যে সর্বশেষ ঘটনা বা বিষয়টির আগে এই লিঙ্কার্সগুলো ব্যবহৃত হয়। যেমন, দ্য ওল্ড সেলর প্রিড for 7 days, at last God took pity on the old sailor। 7 দিন প্রার্থনা করার পরে সর্বশেষ গড তার প্রতি সদয় হয়েছিলেন। I work hard, I made all needful correction in the book, I draw the attention of all the teachers of English countrywide, at the end, by at last, at length, finally, last of all, in the end, I could achieve a dramatic success। দেখো, আমরা এখানে এই উদাহরণটা, বি নাম্বার উদাহরণটা একটু বড় করে দেওয়া হলেও তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, যার কারণে আমরা ক্লিয়ার করেছি। আশা করি তোমরা বুঝতে পারো। আমি পর্যাপ্ত উদাহরণ রেখেছি। অ্যাট দ্য 11th আওয়ার হি কেম টু মি উইথ দ্য রিকোয়েস্ট, আই কুড নট এন্টারটেইন ইট। তারপরে দেখো ডি নাম্বার, হি মেড ইউজলেস ইফোর্টস, ইভেনচুয়ালি এভরিথিং ফেইল্ড। আমরা এখানে 5টা 6টার পর্যন্ত উদাহরণ রেখেছি, তোমরা সহজে বুঝতে পারো। 15 নম্বর রুলসে আমরা একটু আসি, দেখি। এখানে বিভাগ আছে টু, অলসো, অ্যাজ ওয়েল। এরা হচ্ছে আরও কোনো কিছু ঘটতে পারে, এই ধরনের অর্থের ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার হয়। অধিক ঘটনা বা বস্তুকে উল্লেখ করার পর এই লিঙ্কার্সগুলো ব্যবহৃত হয়। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও ব্যবহার করা যায়। এখানে একটা বিষয় তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিয়েছি যে অলসো যে শব্দটা আছে সেটা সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষে ব্যবহার করা যায়। দেখে, হি নিডস এ পেন, হি অলসো নিডস এ বুক। করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট। হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো অ্যাজ ওয়েল। এখানে দেখো অ্যাজ ওয়েল, অলসো, টুডে, টু, এই জাতীয় শব্দগুলো ব্যবহার আমি এখানে দেখিয়েছি। এবং প্রত্যেকটা উদাহরণে মিনিমাম 5টা করে আমি রুলসে মিনিমাম 5টা করে উদাহরণ রেখেছি, যাতে তোমরা সহজে বুঝতে পারো। যেমন হি ইজ আ সিঙ্গার, হি ইজ অ্যান অ্যাক্টর টু, সরি। তো এইভাবে আমরা দেখো 15 নম্বর গেল। 16 নম্বর, অ্যাট প্রেজেন্ট, অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাও এ ডেজ। অ্যাট প্রেজেন্ট বা অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, নাও এ ডেজ বা প্রেজেন্ট, এগুলো বর্তমান বা আজকাল বা এই সময়ে, ঘটমান সময়ে চলতেছে এমন বোঝাতে এই লিঙ্কার্সগুলো ব্যবহার হয়। অ্যাট প্রেজেন্ট, দ্য কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড অ্যাট অয়েল।
At present, women contribute to the society remarkably. Nowadays, the greenhouse effect has appeared as great threat to our existence. He is waiting for me for a long time, so I have to meet him presently. At the present time, I have to cash in hand. দ্যাটস অল। রুলস নাম্বার 16 দেখো, বর্তমানে বা আজকাল এই ধরনের ঘটনা বোঝাইতে এখানে আমি 5টা উদাহরণ রেখেছি তোমাদের যেন সহজ হয়, সহজে তোমরা বুঝতে পারো। নাম্বার 17 রুলসে আমরা আসি। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, প্রথমত, দ্বিতীয়ত বা ধারাবাহিকতা বোঝাতে যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলোর ক্ষেত্রে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, লাস্টলি এই ধরনের শব্দ আমরা ব্যবহার করে থাকি। তাহলে এই লিঙ্কার্সগুলো আমরা ব্যবহার করব। যেমন দেয়ার আর মেনি ওয়েজ টু সলভ দ্য ফুড প্রবলেম ইন বাংলাদেশ। ফার্স্টলি, উই মাস্ট সাস্টেন দ্য প্রেজেন্ট প্রোডাকশন অফ ফুড। সেকেন্ডলি, উই মাস্ট কন্ট্রোল দ্য র্যাপিড পপুলেশন গ্রোথ। Thirdly, steps should be taken against the fragmentation of land. Fourthly, modern and scientific method of cultivation should be introduced. আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো এবং খুব সুন্দর করে আমি এখানে রুলসটা দিয়েছি যাতে তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যায়। রুলস নাম্বার 18 এক দেখো আমরা, বাট অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ইনস্টেড অফ দ্যাট, হোয়ার অ্যাজ, ইন কন্ট্রাস্ট। কিন্তু অন্যদিকে, পূর্বে লিখিত কোনো বক্তব্যের বিপরীত কোনো বক্তব্য লিখতে গেলে এই ধরনের লিঙ্কার্সগুলি ব্যবহার হয়। আমি আশা করি তোমাদের এখানে সুন্দর করে ব্যাখ্যা সহ অর্থ সহ আমি দিয়েছি। বাট মানে কিন্তু বা অন্যদিকে, পক্ষান্তরে এই ধরনের শব্দের ক্ষেত্রে আমরা এই অন দ্য কন্ট্রারি, ইনস্টেড অফ দ্যাট, হোয়ার অ্যাজ এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। যেমন উদাহরণস্বরূপ, আই এক্সপেক্টেড ইউ দ্যাট ডে বাট ইউ ডিড নট কাম। আমি তোমাকে সেই দিনে প্রত্যাশা করেছিলাম, আশা করেছিলাম তুমি আসবে, বাট তুমি আসো নাই। হি ইজ পো হোয়ার অ্যাজ হিজ ওন ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান। হ্যাঁ, পক্ষান্তরে সে গরিব কিন্তু অন্যদিকে দেখা যায় তার আপন ভাই সে ধনী। আই ডু নট লাইক হিম বাট হি লাইকস মি ভেরি মাচ। আমি তাকে পছন্দ করি না কিন্তু সে আমাকে খুব বেশি পছন্দ করে। এই যে পক্ষান্তরে বা অন্যদিকে বা বিপরীত যে বক্তব্য ক্ষেত্রে যে লিঙ্কারগুলো ব্যবহার করা হয় সেই ধরনের লিঙ্কারগুলো এখানে আলোচনা করা হচ্ছে রুলস নাম্বার 18তে। এখানে 5টা রুলস আমি উদাহরণ দিয়েছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। রুল নাম্বার 19-এ আসি। আদারওয়াইজ, লাস্ট, অন্যথায় বা পাশে ভয়। একটি ঘটনা না ঘটলে বা একটি কাজ না হলে অপর ঘটনাটি ঘটে বা ঘটতে পারে এমন বোঝাতে দুটি ঘটনা বা কাজের মধ্যে এই ধরনের লিঙ্কার্সগুলি ব্যবহৃত হয়। রিড অ্যাটেন্টিভলি লিস্ট ইউ শুড ফেল ইন দ্য এক্সামিনেশন। মানে কোনো কিছু একটা হারিয়ে যাওয়ার ভয় থাকে, পাশে ভয় হয়, সেই দিকে আদারওয়াইজ বা লিস্ট শব্দগুলি ব্যবহার করা হয়। দে ওয়াক ফাস্ট লিস্ট দে শুড মিস দ্য ট্রেন। হারি আপ লিস্ট ইউ শুড মিস দ্য বাস। ডু ইট ইন টাইম আদারওয়াইজ ইউ উইল বি পানিশড। ওয়াক ফাস্ট লিস্ট ইউ শুড মিস দ্য ট্রেন। সবগুলোই দেখো একটার পক্ষান্তরে অন্যটা বা অন্যথায় এই একটা কাজ যদি না করো অন্য একটা কাজ হারিয়ে যাওয়ার বা মিস হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ক্ষেত্রে এই রুলস নাম্বার 19-এ আলোচনা করা হয়েছে এবং তোমাদের সহজে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা রুলস নাম্বার 20-তে চলে আসছি। ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, লাইক, নেমলি, দ্যাট ইজ টু সে, যেমন, অর্থাৎ এই ধরনের শব্দের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। উদাহরণ হিসাবে কিছু তথ্য যোগ করতে এই ধরনের লিঙ্কারগুলো সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। যেমন, পিপল অফ দ্য ডেভেলপিং কান্ট্রি ডু নট এনজয় দেয়ার বেসিক রাইট সাচ অ্যাজ ফ্রিডম অফ মুভমেন্ট, ফ্রিডম অফ স্পিচ, ইটিসি। আবার বি নাম্বার উদাহরণটা একটু বড় করে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার জন্য। আমি আশা করি তোমরা ক্লিয়ার হবে। বাংলাদেশ ইজ এ ডেভেলপিং কান্ট্রি, ইটস জিডিপি রেট ইজ গ্রোয়িং ভেরি ফাস্ট। ফর ইনস্ট্যান্স বা ফর এক্সাম্পল, it is earning a huge amount of foreign currency from its various sectors, namely manpower, garments, and leather. That is to say, it has achieved a dramatic output from these sectors. Other sectors are also promising, like these sectors, such as jute, handicrafts, shrimps, etc. একটু বড় উদাহরণ দেওয়া হয়েছে যাতে তোমরা কিভাবে এক্সাম্পলগুলো ব্যবহার করা হয় সহজে বুঝতে পারো। ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, লাইক, নেমলি, দ্যাট ইজ টু সে, এই যে অর্থাৎ, যেমন, এই ধরনের উদাহরণগুলো কীভাবে লিঙ্কারগুলো ব্যবহার হয়
সেটা তোমাদের সহজ করে দেওয়ার জন্য আমি এখানে রুলস নাম্বার 20-তে আলোচনা করেছি। রুলস নাম্বার 21-এ আমরা দেখেছি ফার্স্ট অফ অল, ইনিশিয়ালি, প্রাইমারিলি, ইন দ্য বিগিনিং, অ্যাট দ্য স্টার্ট, অ্যাট দ্য ফার্স্ট প্লেস, মানে সর্বপ্রথম বা শুরুতে। ধারাবাহিক পর্যায়ক্রমিক বক্তব্যকে লিখতে গেলে এই ধরনের লিঙ্কারগুলো ব্যবহৃত হয়। যেমন সাম স্টেপ শুড বি টেকেন টু কন্ট্রোল পপুলেশন ইন দ্য বিগিনিং, some steps should be taken to control traffic in Dhaka city. First of all, in the first place, any violation of traffic signal must be taken seriously. Initially, at the start, primarily in the beginning, it might be difficult. এখানে তোমাদের সহজ করে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যাতে তোমরা সহজে বুঝতে পারো যে ফার্স্ট অফ অল, ইনিশিয়ালি, প্রাইমারিলি, ইন দ্য বিগিনিং, অ্যাট দ্য স্টার্ট, ইন দ্য ফার্স্ট প্লেস শব্দগুলো সর্বপ্রথম বা শুরুতে ধারাবাহিক পর্যায়ক্রমিক বক্তব্যকে বুঝাইতে গেলে এই লিঙ্কারগুলো ব্যবহার করা হয়। এবার চলে আসি 22 নাম্বার রুলসে আমরা আজকে আলোচনা করব, যেখানে দেওয়া আছে অলওয়েজ, ইউজুয়ালি, জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অফেন, ভেরি অফেন, ফ্রিকুয়েন্টলি, সামটাইমস, অ্যাট টাইমস। এগুলো সাধারণত সর্বদা, সাধারণত, প্রায়, মাঝে মধ্যে এই ধরনের অর্থর ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করা হয়। যে ঘটনা সর্বদা বা প্রায় বা মাঝে মধ্যে ঘটে, যে বৈশিষ্ট্য কোনো ব্যক্তি বা বিষয়ের জন্য প্রায় সত্য, সেই ঘটনা বা বৈশিষ্ট্য সম্পূর্ণ বাক্যে এই ধরনের লিঙ্কার্স ব্যবহৃত হয় বা কানেক্টরস ব্যবহৃত হয়। যেমন আই ডো নট লাইক হিম বাট হি কামস হিয়ার ফ্রিকুয়েন্টলি, নাথিং ক্যান কিউর হিম, হি টেক্স ড্রাগস ফ্রিকুয়েন্টলি, দে হ্যাভ ডিফিটেড আস দিস টাইম, দে ক্যান নট ডিফিট আস অলওয়েজ। প্রত্যেকটা বিষয় একটু খেয়াল করে দেখি, আমরা প্রত্যেকটা উদাহরণে কিন্তু পক্ষান্তরে একটা ঘটনা সর্বদা, সাধারণত, প্রায়, মাঝে মধ্যে এই ঘটনাগুলো হয়। হি ইজ এ ভেরি সিম্পল অ্যান্ড পোলাইট ম্যান অ্যাজ ইউজুয়াল, হি ইউজুয়ালি বা অলওয়েজ, জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অফেন, ভেরি অফেন, অফেন, সামটাইমস, অ্যাট টাইমস, গেটস আপ ফ্রম বেড আর্লি ইন দ্য মর্নিং। এখানে প্রত্যেকটা লিঙ্কার্স দিয়ে একটা উদাহরণ আমি দিয়েছি নাম্বার উদাহরণে, যাতে তোমরা সহজে বুঝতে পারো এবং তোমাদের জন্য সহজ হয়। আজকে এই পর্যন্তই আমরা আলোচনা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যদি তোমরা এখানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে জানতে চাবে। এবং আমি আসি ব্যাকগ্রাউন্ডে সিদ্দিক নয়ন স্যার। তোমরা সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী রুলসগুলো আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।